সবুজ পাহাড় আমায় বারবার ডাকে। দূরের ওই নীল আকাশ তাকিয়ে থাকে একগুচ্ছ মেঘ নিয়ে আমারই অপেক্ষায়, আমাকে সবুজ পাহাড়ের ভিতর হারিয়ে নিয়ে যাবে বলে। পাহাড়ের টান আমার ছোট থেকেই। হিমালয়ের অপরূপ সৌন্দর্য ও তার রূপ দেখে ইচ্ছা করে এক ছুটে চলে যাই হিমালয়ের কোনো এক অজানা পাহাড়ি গ্রামে। পাহাড়ের এই অমোঘ টান উপেক্ষা করার মতো সাহস আমার নেই। তাই তো আমার মতো হাজারো বাঙালি সময় পেলেই পাড়ি জমান কখনো বা দার্জিলিং, কখনো বা সুন্দরী সিকিমের গ্যাংটকে। তবে এবার আর উত্তরের হিমালয় নয়, শহরের কংক্রিটের জঙ্গল ছেড়ে খোলা হাওয়া আর সবুজের ভিড়ে হারিয়ে যেতে দুদিনের জন্য আমরা চলে গিয়েছিলাম অজানা এক তিব্বতকে খুঁজতে বাড়ির পাশের এক ছোট্ট পাহাড়ি তিব্বতী গ্রামে। যেখানে মেঘ লুকোচুরি খেলে ঝর্ণার সাথে, যেখানে সবুজ গালিচায় মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে সারি সারি পাইনের জঙ্গল, যেখানে বর্ষারানী নিজের রূপকে আরও মোহময় করে তোলে ক্ষণে ক্ষণে। পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে উঠতে উঠতে শরীর মনে যেন এক অন্য মাত্রায় শিহরণ জাগে। এই তো পাহাড়ের কোলে এক অজানা বৌদ্ধ গুম্ফা। দিগন্ত বিস্তৃত ঢেউ খেলানো উঁচু নিচু মাঠ, সকালের গরম গরম চায়ের সাথে পাহাড়ি লোমশ বন্ধুদের সাথে অলস সময় কাটানো। কুয়াশার সাথে লুকোচুরি খেলা, সব আস্তে আস্তে ফিরে আসবে জীবনে। ভারতের পূর্ব উপকূল বরাবর পূর্বঘাট বা ইস্টার্ন ঘাট পর্বতের ওপর এই ছোট্ট পাহাড়ি গ্রাম এখন আমাদের সকলের কাছে এক আকর্ষণীয় অফবিট ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়ে উঠেছে। গত 28শে সেপ্টেম্বর 2023 আমাদের জার্নি শুরু হয়েছিল প্রতিবারের মতো এবারও হাওড়া স্টেশন থেকে। সেই মতো বিকেল 5টায় আমরা 4 জন পৌঁছে গিয়েছিলাম হাওড়া স্টেশনে। কেমন আছেন সবাই? আবার একটা নতুন ভিডিওতে সবাইকে ওয়েলকাম। আমি এখন দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের আপার ক্লাস ওয়েটিং রুমের ব্যালকনিতে। হাওড়া স্টেশনের সব থেকে আমার প্রিয় জায়গা হচ্ছে এই জায়গাটা। সন্ধেবেলা নানান রং দিয়ে স্টেশনকে সাজানো হয়, আর ওই যে পিছনে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, হাওড়া ব্রিজের লাইটগুলো জ্বলে উঠেছে সন্ধেবেলা। মানে একটা অপূর্ব দৃশ্য এখান থেকে এই ব্যালকনিতে দাঁড়ালে আপনারা দেখতে পাবেন। তো এখন আমরা এই আপার ক্লাস ওয়েটিং রুমে ওয়েট করছি আমাদের রাত্রিবেলার ট্রেন। কোথায় যাচ্ছি একটু পরে আপনাদেরকে জানাচ্ছি। আজকে রাত্রি 10টা 20-তে আমাদের ট্রেন।
হাওড়া স্টেশনের আপার ক্লাস ওয়েটিং রুমে এখন বসে আছি। তো এখানে যাদের ফার্স্ট ক্লাসের টিকিট আছে, মানে এসির টিকিট আছে, থার্ড এসি বা সেকেন্ড এসি বা ফার্স্ট এসি, তারাই এখানে বসতে পারবেন এসে। আর এখানকার চার্জেস হচ্ছে প্রতি ঘন্টায় 10 টাকা করে। ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে এসি চলার কথা, নামেই এসি চলছে। বসে আছি, কলকল করে ঘামছি। গিয়ে কাউন্টারে বলে এলাম, বললো তো বাড়াবে, কিন্তু এখনও পর্যন্ত এসি বাড়ানোর কিন্তু কোনো নামগন্ধ নেই। এখন 8টা বাজছে, আমরা হাওড়া ঢুকে গেছি মোটামুটি 6:30 নাগাদ। এত আগে আসার কারণ হচ্ছে আমাদের লাগেজ অনেকটাই রয়েছে। তো এত লাগেজ হওয়ার জন্য আমরা একটু আগে বেরিয়ে এসেছি, কারণ সন্ধেবেলা যে ডাউন যে লোকালগুলো আসে ব্যান্ডেলের ওদিক থেকে, তো সেইগুলো যখন হাওড়া আসে সেই লোকালগুলোকে আবার ঘুরিয়ে দেয় ওইদিকে বর্ধমান বা কাটোয়া বা ব্যান্ডেল লোকাল করে। তো ওই লোকালগুলোতে ডেলি প্যাসেঞ্জারদের মারাত্মক রকম ভিড় হয়। যখন যাত্রীরা ট্রেন থেকে নামে তখন ডেলি প্যাসেঞ্জাররা কিন্তু হুড়হুড়িয়ে ওঠে। তো সেই ভিড়টাকে এড়িয়ে যাওয়ার জন্য, যেহেতু আমাদের অনেক লাগেজ আছে, সেই জন্য আমরা বিকেল 5টার সময় আমরা হুল এক্সপ্রেস ধরে হাওড়া চলে আসি। হাওড়াতে এসে পৌঁছাই 6টার সময়। বেড়াতে যাচ্ছি মানে ভালো ভালো খাওয়া দাওয়া করবো না, এটা কিন্তু একদমই হতে পারে না। তো আমাদের জার্নি শুরু হয়নি এখনও, বসে আছি ওয়েটিং রুমে। ট্রেনে চাপার আগে থেকে আমাদের খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এই যে নিয়ে চলে এসেছি কেশর পেস্তা কুলফি, এটা হচ্ছে 60 টাকা করে দাম। দেখি এবার খেয়ে কেমন। ভালোই লাগছে বেশ, এই গরমের মধ্যে ঠান্ডা জিনিস খেতে সত্যি ভালো লাগে। রাতের ট্রেনে জার্নি করার একটা সুবিধা হচ্ছে সারাদিন সমস্ত কাজকর্ম সমস্ত কিছু করে নেওয়া যায়, তো দিনটা নষ্ট হয় না। অফিস করে আজকে কিন্তু আমরা স্টেশনে এসেছি, রাত্রি 10টা 20-তে ট্রেন, তো ওই সময় আর কোনো কাজ থাকবে না। আমরা খাবার প্যাক করে নিয়ে ট্রেনে উঠে পড়ব। রাতে হাওড়া স্টেশনের রূপই অন্যরকম। মায়াবী আলোর খেলায় সেজে ওঠে স্টেশনের বাইরের চত্বর। মায়েরা ওয়েটিং রুমে বসে আছে 3জন, আর আমি চলে এসেছি আমার আর নাজমিনের খাবারটা প্যাক করতে। তো হাওড়া এলেই আমরা কিন্তু কেএফসিতে খাওয়াটা মিস করি না। নতুন প্ল্যাটফর্ম আর পুরনো প্ল্যাটফর্মের মাঝামাঝি কেএফসিটা রয়েছে। তো কেএফসি থেকে আমি খাবার নিতে এসেছি। তো কি নিচ্ছি, কি খাবো আজকে রাত্রে, সেটা ট্রেনে চেপে দেখাবো, কারণ আমরা প্যাক করে নেব, ট্রেনে উঠে খাবো। রাতের ডিনার প্যাক করা হয়ে গেছে, এখন আবার যাই পুরনো প্ল্যাটফর্মে ওয়েটিং রুমে, দেখি বাবা আর মা কি নেয়। বাবাদের খাবার জন্য আমরা এখন ফুড প্লাজায় এসেছি, বাবারাও খাবার প্যাকিং করিয়ে নিচ্ছে। তোমরা কি কি অর্ডার করলে? একটা মশলা ধোসা আর একটা হচ্ছে উত্তাপাম। একটা মশলা ধোসা, একটা উত্তাপাম, কারণ মা আর বাবা দুজনেই সাউথ ইন্ডিয়ান খেতে ভালোবাসে, তো সেই জন্য সাউথ ইন্ডিয়ান খাবার এখান থেকে ফুড প্লাজা থেকে প্যাক করিয়ে নেওয়া হচ্ছে। ট্রেন দেবে আমাদের নতুন প্ল্যাটফর্মে, তো আমরা পুরোনো প্ল্যাটফর্ম থেকে নতুন প্ল্যাটফর্মে চলে এসেছি। এখন বসে আছি 10টা 20-তে ট্রেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে এত গরম লাগছে, মানে অন্যান্য দিনের তুলনায় আজকে মনে হচ্ছে গরমটা আরও বেশি। কল করে ঘেমে যাচ্ছি সবাই মিলে। প্রথমে এসি ওয়েটিং রুমে বসেছিলাম, সেখানেও এসি এমন চলছে বোঝাই যাচ্ছে না, সেখানেও গরম লাগছে। আর এখানে তো ছেড়েই দিন, এখানে এমন ফ্যান চলছে মনে হচ্ছে ফলস ঘুরছে ফ্যানগুলো। তো এখন ভাবছি যে কতক্ষণে ট্রেনে উঠে এসিটাতে বসবো, তাহলে একটু মানে বাঁচবো, শান্তি পাবো, মানে এতটা গরম লাগছে।
18005 হাওড়া জগদলপুর সম্বলেশ্বরী এক্সপ্রেসে আমাদের রিজার্ভেশন আজকে। আমাদের কোচ নাম্বার হচ্ছে A2, সিট নাম্বার হচ্ছে 19, 20, 21, 22। আপনি যতই প্লেনে চেপে দেশ বিদেশ ঘুরুন না কেন, আমাদের নিজেদের রাতের ট্রেনে জার্নির মজাই আলাদা। ট্রেনের দুলুনিতে ঘুম ঘুম ভাব, ইঞ্জিনের শব্দ, 10 টাকার ঝালমুড়ি, বাইরের দিকে তাকিয়ে গাছপালা ঘরবাড়ি ক্রমশ পিছন দিকে চলে যাওয়া। এসব দেখতে দেখতে বড় হওয়া আমি এখনও ট্রেনে চাপলে ছোটবেলার দিনগুলোতে ফিরে যাই। তাই যতই উড়োজাহাজ বা জাহাজ থাকুক না কেন, ট্রেন জার্নির জুড়ি মেলা ভার। এখন 10টা বেজে গেছে, 10টা 20-তে ট্রেন ছাড়বে। সবাই ট্রেনে চেপে গেছে, আমি নিচে এসে ভিডিও করছি, মা ভয় পাচ্ছে, বলছে নিচে যাস না, ট্রেন ছেড়ে দেবে। আমি বলছি না, এখনও 20 মিনিট টাইম আছে, যাই ভিডিওটা করে আসি। মা খুব ভয় পায় আর কি, ওই জন্য ট্রেন থেকে নামতে দেয় না চট করে। তো যাই হোক, এবার আমি ট্রেনে চেপে যাব। আর বাবা গেছে একটু জল টল আনতে, জল এনে তারপর বাবাও ট্রেনে চেপে পড়বে। তো সেকেন্ড এসির টয়লেটের অবস্থাটা একবার আপনাদের দেখিয়ে দিই কী অবস্থা এখন রয়েছে। এদিকে আছে ওয়েস্টার্ন স্টাইল এটা, আর এই দিকেরটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল। এটা অকুপাইড, এটা দেখাতে পারছি না, তো ওয়েস্টার্ন স্টাইলটাই দেখাই। ওয়েস্টার্ন স্টাইলের টয়লেটে আপাতত তো মনে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। এটা হচ্ছে একটা কমোড, বেসিন আছে, আয়না আছে, আর জেট ফ্ল্যাশও আছে এখানে। তো আপাতত একটু জল পড়ে আছে, এমনিতে পরিষ্কার পরিচ্ছন্নই আছে। জানি না এবার শেষ অবধি কতটা কি মেনটেন করতে পারবে। এই হচ্ছে আমাদের সিট নাম্বার, এটা হচ্ছে 21, 22, 19, 20, দুটো লোয়ার, দুটো আপার আমরা পেয়েছি। যেহেতু এবারে আমাদের সেকেন্ড এসিতে রিজার্ভেশন করা হয়েছে, তো এটার একটা সুবিধা আছে যে এখানে মিডিল বার্থটা নেই, শুধু লোয়ার আর আপার। তো সেই জন্য আমাদের 4 জনের মোটামুটি এই একটা খোপের মধ্যেই কিন্তু হয়ে গেছে। তো এটা একটা খুব সুবিধাজনক যে এখানে আর কেউ আসবে না, আমরাই থাকবো এই 4 জন এই খোপটার মধ্যে। আর এখানে আমাদের বেডরোল দেওয়া রয়েছে, বালিশ আছে, কম্বল আছে, আর চাদর বোধহয় এটার মধ্যে রয়েছে। আর এখানে একটা আয়না আছে, ব্যাগ টাঙানোর জন্য এখানে হুক দেওয়া হয়েছে একটা। আর প্রত্যেকটা আপার বার্থের সাথে দুটো করে প্লাগ পয়েন্ট রয়েছে, এখানে প্লাগ আর এখানে লাইটের সুইচ। এদিকেও রয়েছে দুটো প্লাগ, আর এদিকে আছে লাইটের সুইচ। আর ওপরে আছে একটা রিডিং ল্যাম্প আর ল্যাম্পের সাথে সুইচ। 10 মিনিট পেরিয়ে গেছে, 10:30 বাজছে। এই জাস্ট ট্রেন ছাড়লো, প্রায় 10 মিনিট লেটে। হাওড়া স্টেশনের এই 20 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছেড়ে দিল। তো যা বললাম আর কি, 10টা 20-তে ছাড়ার কথা ছিল, 10:30 বাজছে, প্রায় 10 মিনিট লেটে ট্রেন ছেড়েছে। সম্বলেশ্বরী এক্সপ্রেস হাওড়া থেকে যায় হচ্ছে ছত্তিশগড়ের
জগদলপুর অবধি, কিন্তু আমরা নেমে যাব ঝারসুগুদাতে। হাওড়া থেকে ঝারসুগুদার দূরত্ব হচ্ছে 562 কিলোমিটার। প্রায় সকাল ওই 7:50 নাগাদ ট্রেন পৌঁছাবে। এই সমলেশ্বরী এক্সপ্রেসে টোটাল ইঞ্জিন সমেত 17টা বগি আছে, যার মধ্যে একটা আছে ফার্স্ট এসি, দুটো হচ্ছে সেকেন্ড এসি, 3টে হচ্ছে থার্ড এসি, আর বাকিগুলো হচ্ছে সব স্লিপার, আর দুটো জেনারেল আছে। এই ট্রেনের সেকেন্ড এসির ভাড়া হচ্ছে হাওড়া থেকে ঝারসুগুড়া অবধি 1205 টাকা এক একজনের। থার্ড এসির ভাড়া হচ্ছে 845 টাকা, ফার্স্ট এসির ভাড়া হচ্ছে 1995 টাকা, আর স্লিপারের ভাড়া হচ্ছে 315 টাকা। আর সাসপেন্স না রেখে বলেই দিই, আমরা ঝারসুগুড়া থেকে যাব মানপাত বলে একটা জায়গাতে, যেটা একটা হিল স্টেশন। তো সেখানেই হচ্ছে আমাদের গন্তব্য। আর এই ট্রেনে কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই, খাবার কিন্তু বাইরে থেকেই ওঠে। তো সেই কারণে আমরাও বাইরে থেকে খাবার প্যাক করিয়েই নিয়ে এসেছি, যেটা আপনাদের আগেই দেখালাম। সবার মোটামুটি খিদে পেয়ে গেছে, তো এবার আমাদের যে খাবারগুলো প্যাক করা হয়েছে সেগুলো এনেছি, এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। করোনা চলে গেছে অনেক দিন, কিন্তু তাও আমাদের এখানে এই স্যানিটাইজারটা আনা হয়েছে, মানে একদম পুরোপুরি জার্ম প্রোটেকশনের জন্য। সবাইকে এখন স্যানিটাইজার দেওয়া হচ্ছে। আমারও হাতে একটু এলো। কেএফসি থেকে তখন প্যাক করে আনলাম, আপনাদের দেখিয়েছিলাম। তো কি কি এনেছি সেটা এবার বলে দিই। তো এই একটা আনা হয়েছে, এটা হচ্ছে পেরি পেরি চিকেন স্ট্রিপ বাকেট, এটা একটা বাকেট এনেছি। আর ওর জন্য আনা হয়েছে পপকর্ন রাইস বিরিয়ানি, যে বিরিয়ানির সাথে একটা গ্রেভিও দিয়েছে। ও খালি বলছিল ভাত খাবে ভাত খাবে, কারণ আমার এইটা মানে কেএফসির মধ্যে সমস্ত কিছুর মধ্যে আমার এই পপকর্ন রাইস বক্সটা যেটা আগে ছিল, সেটা পপকর্ন রাইস বক্স বিরিয়ানি করে দিয়েছে। মানে আগে রাইস বলছিল, যেটা বিরিয়ানিতে বলে ওরা বিরিয়ানি, কিন্তু বিরিয়ানি নয়, জিনিসটা একই আছে, শুধু তার সাথে একটা ঝোল দেয়, যেমন মাংসের ঝোল সেরকম একটা দেয়। এই যে গ্রেভিটা আমি দেখাই, গ্রেভিটা দেয়, এই যে এরকম একটা গ্রেভি দেওয়া হয়েছে। তো গ্রেভিটা বেশ ভালো খেতে। আর এটা হচ্ছে রাইসের মধ্যে চিকেন অনেক কটা মানে পিস থাকে। তো এটাই আমার ভালো লাগে। আমি এই চিকেন রাইসটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পপকর্ন রাইস বল, যেটা আমার কেএফসির মধ্যে সবথেকে ফেভারিট। আমি আসলে ভাত ছাড়া না চিকেন দিয়ে খেতে পারি না, যেটা শুভম পারে খেতে। তো আমি এটাই সবসময় নেওয়ার চেষ্টা করি। আর আমার ব্যক্তিগতভাবে শুধু অনলি চিকেনটা খেতে ভালো লাগে, সেই জন্য আমি এই পেরি পেরি স্ট্রিপটা আনলাম, যেটা পুরোপুরি বোনলেস। টেস্ট কেমন করেছেন? ভালো, যেমন আগে করেছিল তেমনই, মানে কোনো চেঞ্জ নেই এই জিনিসটার, কোনো চেঞ্জ নেই। মানে বিরিয়ানি যেমন ছিল রাইস বলে তেমন। এটা বলছি না, মানে প্রথম কেএফসিতে যেদিন খেয়েছিলাম 3 বছর আগে, ওরকম 3 বছর পরে কিন্তু একই টেস্ট আছে। এইটা আমার সবথেকে ভালো লাগে। মানে বিরিয়ানি বলার পরেও কিন্তু স্বাদটা ঠিক রাইস বলে, অ্যাকচুয়ালি মশলা রাইস এই জিনিসটা। আর এই চিকেনটাও দারুণ করেছে, কিন্তু খুব নরম। কেএফসির চিকেন তো আপনারা জানেন মারাত্মক রকম জুসি হয় চিকেনটা, ভেতরটাতে পুরো একদম ভেতরটা পুরো জুসে ভর্তি। আর এই যে ওপরের যে কোটিনের ওপর যে মশলাটা, এটাও কিন্তু দারুণ লাগে খেতে, বেশ ভালো। আমরা একটু হালকা খাবারই পছন্দ করি, আর সাউথ ইন্ডিয়ান খাবার একটু বেশি পছন্দ করি, সেই জন্যে ওর জন্যে নেওয়া হয়েছে মশলা ধোসা, আর আমার জন্যে নেওয়া হয়েছে উত্তাপাম। এবার দেখা যাক টেস্ট করে যে এটা কেমন দাঁড়ায় জিনিসটা। খুব সুন্দর এটাকে প্যাক করে দেওয়া হয়েছে এই উত্তাপাম। এখানে একটা সম্বর ডাল দেওয়া হয়েছে, এখানে চাটনি দেওয়া হয়েছে, এখানে আর একটা চাটনি দেওয়া হয়েছে। ওর ক্ষেত্রেও কিন্তু সেম, শুধু উত্তাপামের জায়গায় আছে মশলা ধোসা। আর বাকিটা তো বোধহয় সেম না, সম্বর ডাল আছে। হ্যাঁ, বাকিটা সব কিছুই একদম সেম এটা। আর পুরো খাবারটাই আমাদের নেওয়া হয়েছে হাওড়া ফুড প্লাজা থেকে। কি পড়ছে নাকি? তাহলে প্যাকেটটা যা টাইট না, খুলতে একবারে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। মানে প্যাকেজিং খুব ভালোই করেছে, কিন্তু এবার খেয়ে দেখা যাক খাবারটা কীরকম। কোনখানে? না, এটার উপরে রেখেছো, এটার উপর থাক।
দেখি টেস্ট করে এটা কীরকম হয়েছে। দেখে তো মনে হচ্ছে ভালোই হবে, দেখা যাক। না না মানে সত্যি ভালো। সম্বর ডালটা কেমন করেছে? খুব সুন্দর করেছে, একদম পারফেক্ট সম্বর ডাল, একদম খুবই ভালো। তেল মশলা বোধহয় খুব বেশি নেই। হ্যাঁ, তেল মশলা বেশি নেই, একদম হালকা খাবার, হালকার উপরে ভালোই। আমরা যেরকম খাবার পছন্দ করি একদম সেই রকমই। মা ধোসাটা কেমন? ভালো। আর এই সম্বর ডাল ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে। সেকেন্ড এসিতে এটা আমার প্রথম জার্নি, এর আগে কখনো সেকেন্ড এসিতে চাপিনি, তো দেখে বেশ ভালো লাগছে। কারণ থার্ড এসিতে যে 3টে করে বার্থ থাকে, তো সেখানে রাত হয়ে গেলে সবাই শুয়ে পড়ে যথারীতি, তো বেশিক্ষণ বসতে পারি না। কিন্তু এখানে আমরা 4জন যাচ্ছি, তো আমরা এই যে 4টে বার্থ পরপর, মানে 2টো লোয়ার 2টো আপার পেয়ে গেছি, তো আমরা যতক্ষণ ইচ্ছা বসতে পারবো, যতক্ষণ ইচ্ছা শুতে পারবো, তো এটা একটা ভালো জিনিস। আর মোটামুটি ট্রেনটা বেশ পরিষ্কারই আছে আপাতত। তো দেখা যাক, সকালেই কালকে নেমে যাব, বেশিক্ষণের জার্নি নয়। ট্রিপটা নতুন শুরু হলো, এখন খুবই ভালো লাগছে। ট্রেন এখন পাঁশকুড়া স্টেশনে এসে দাঁড়িয়েছে। তো পাঁশকুড়ার চপ হচ্ছে খুব বিখ্যাত, আর আমার ছোটোবেলার অনেকটা স্মৃতি রয়েছে এই পাঁশকুড়াকে ঘিরে। তো ভাবছিলাম এই রাত্রিবেলা চপ খেতে যাবো কিনা, কি বলেন আপনারা? যাওয়া উচিত না যাওয়া উচিত নয়? হ্যাঁ, আসলে পাঁশকুড়া এলেই আমার ছোটোবেলাটা খুব ভালো মনে পড়ে যায়, কারণ বাবার কর্মসূত্রে বাবা থাকতো হচ্ছে তমলুকে। তো তখন এই পাঁশকুড়াতে নেমেই আমরা তমলুক যেতাম। তো সেই জন্য আবার সেই ছোটোবেলার স্মৃতিটা ফট করে চলে এলো। আর এই পাঁশকুড়াকে দেখি পাঁশকুড়ার চপও মনে পড়ে গেল। আর এই কিন্তু এই রাত্রিবেলা তো আর চপ পাওয়া যাবে না, নইলে এখন বেশ বেরিয়ে চপ খাওয়া যেত। ট্রেন এখন পাঁশকুড়া স্টেশন ছাড়লো। রাত 12টা বেজে গেছে, কিন্তু কারোর চোখে এখনো ঘুম নেই, সবাই ফোন দেখছে বসে বসে এখানে। আমাদের যদি বিছানা হয়ে গেছে তবুও এখনো কেউ ঘুমায়নি। বিছানা হয়ে গেছে, আপার বার্থে আমি উঠে পড়েছি। তো রাত্রিবেলা আর বিশেষ কিছু বলার নেই, এবার ঘুমিয়ে পড়ার পালা। কারণ এখন যদি ব্লগ করি লোকজন কিন্তু মারতে আসবে এই রাত্রিবেলা। তো একদম সকাল সকাল আবার আপনাদের সাথে দেখা হবে। গুড নাইট, আজকের মতো টাটা। সেদিন ট্রেনে রাত 12:30 নাগাদ শুয়ে পড়েছিলাম আমরা। পরের দিন সকাল 5টায় ঘুম ভেঙে গেছিল গরম গরম চায়ের হাঁক শুনে। সকালে জানলার পর্দা সরিয়ে দেখি উড়িষ্যার জঙ্গল ভেদ করে ট্রেন ছুটে যাচ্ছে। এক এক করে পেরিয়ে চলেছি ছোট ছোট নদী, পাহাড়ের সারি। মন ছটফট করছে, আর কতক্ষণ পরে আমরা স্টেশনে নামবো। মনের মধ্যে যখন এই অস্থির রোমাঞ্চকর ভাবনা চিন্তা উঁকি দিচ্ছে, তখনই হাতের সামনে গরম গরম চা। সবাইকে গুড মর্নিং। 6:30 বাজছে এখন, আর 1 ঘন্টা পরেই ঝারসুগুড়া ঢুকে যাব, 1-1.5 ঘন্টা আর টাইম লাগবে এখান থেকে। একটা স্টেশন বাকি, আর মাঝখানে মানে ট্রেন আর একটা স্টেশনই থামবে। আর বলতে না বলতেই সকালবেলা কিন্তু গরম গরম চা এসে গেছে। চা ছাড়া সকালটা কিন্তু শুরু করার কথা ভাবাই যায় না, তাই চা এসে গেছে। এবার চায়ে চুমুক দিই, দেখা যাক কীরকম। ভালো বেশ।
ঘড়িতে এখন 7:17 বাজছে, এই যে। আর আমাদের ট্রেন ঝারসুগুড়া ঢুকছে প্রায় আধ ঘন্টা আগেই, কিন্তু ট্রেন ঢুকে যাচ্ছে বিফোর টাইমে। তো আমরা ভেতরে বসেছিলাম, আমরা ভাবছিলাম যে 7:50 যেরকম টাইম সেরকম টাইমে ঢুকবে বা লেট করবে, অথচ ও বাবা দেখছি তখন মোবাইলে তখন দেখছি যে আর তখন 4 কিলোমিটার দূরে ট্রেন। তো আমরা তড়িঘড়ি করে মালপত্র নিয়ে এই বাইরেটা এসে দাঁড়িয়ে আছি, প্ল্যাটফর্মে এখন ট্রেন ঢুকছে। পরের দিন মানে 29শে সেপ্টেম্বর 2023 ঝারসুগুড়াতে নেমে সকাল 8টার মধ্যেই আমরা রওনা দিয়েছিলাম মনপাতের উদ্দেশ্যে। মনের মধ্যে একরাশ খোলা হাওয়ার সন্ধান দিতে পরের পর্বে তুলে ধরব আমাদের মনপাত যাবার রোমাঞ্চকর অভিজ্ঞতা। সেই রোমাঞ্চকর যাত্রার স্বাদ পেতে আপনারাও সাথে থাকবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন, যাতে যখনই আমি একটা ভিডিও দেব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনি পেয়ে যান। ঘুমোতে যাওয়ার আগে যে কথাটা বললেই নয়, আজকে হচ্ছে এই ভদ্রমহিলা বসে আছেন, তো ওনার আজকে জন্মদিন। হ্যাপি বার্থডে, খুব ভালো থাক, খুব আনন্দ কর। এই ট্রিপটা হই হই করে আমাদের আরও আনন্দময় হয়ে উঠুক। কেমন লাগছে জন্মদিনের ট্রিপ? এর আগে জন্মদিনে সবসময় বাড়িতেই থেকেছি, কখনো বাইরে কোথাও যাইনি। তো এইবার প্রথম বাইরে বেড়াতে যাচ্ছি। সত্যি এটা আলাদা একটা অন্যরকম আনন্দ। আশা করি ট্রিপটাও খুব ভালো হবে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই কিন্তু কমেন্ট করে ওকে জন্মদিনের শুভেচ্ছা জানাবেন, এবং আশা করি আমাদের এই ট্রিপটা আরও সুন্দর হবে। তো জন্মদিন উপলক্ষে জন্মদিনটা কোইন্সিডেন্সলি পড়ে গেছে এই ট্রিপের মাঝখানে, তো এটা একটা আমাদের জন্য সবাইকার জন্য উপরি পাওনা।